এটা খালি, এটাও খালি। রিয়ান, তুমি সব ক্যান খেয়ে নিলে? এগুলো তুমি কিভাবে খেলে? আরে তুই রাগ করিস না, দেখ আমি কি করি। এই নে, এটা ধর। এভাবে সবগুলোই খুলে ফেলি। কিন্তু এগুলো তুই দিয়ে কি করবি? তুই চল আমার সাথে, চল। এখন দেখ, ওগুলা দিয়ে আমার কাছে। এগুলো থেকে কি বের হয় পরে দেখতে পারবে, চল। তার আগে গাইস, আজকে অন্যদের মতো কসম দেব না। এই আল্লাহর লেখাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে বলে যে আই লাভ ইউ আল্লাহ। টিফিন হয়ে গেছে, চল যাই। আরে এগুলো তো কেন হয়ে গেছে। হ্যাঁ চল, এগুলো উঠাই। এখন দুজন আমরা অনেক মজা করে খাবো। ইয়ে, চল তাড়াতাড়ি নিয়ে এগুলো খাই আমরা।